আলিম ভাই, বর্তমানে দেখছি যে দামের বিষয় নিয়ে অনেকেই কে কার চেয়ে লাভ বেশি করতে পারে সেটা করছে, আর সেখানে আপনি এসে দেখাচ্ছেন যে স্বল্প পরিসরে লাভ করে ছাগল বিক্রি করবেন। আসলে এই উদ্দেশ্যটা কি? ভাই সর্বপ্রথম কথা বা যেটা আসল কথা সেটা হলো ব্যবসা কর্মটা দুনিয়াতে সুন্নত হিসেবে আসছে। অবশ্যই অবশ্যই, এখন সুন্নত কি এটা আগে আমাকে জানতে হবে, আর ব্যবসাটা হালালেরও একটা বিষয় আছে। নিঃসন্দেহে। তো ব্যবসা করি ভাই, এখানে লাভ লসের একটা দিক আছে, লাভ করতে হবে, তবে লাভের অঙ্কটা কম আর বেশি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। তো আবারও আমাদের আব্দুল আলিম ভাই খামার থেকে আপনার জন্য ভিডিও নিয়ে আসলাম। ছাগলের ভিডিও বরাবরই দেখতে আপনারা বেশ ভালোবাসেন, তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ ছাগলের ভিডিও নিয়ে আসছি। আব্দুল আলিম ভাইয়ের সংগ্রহে আজকে কত পিস ছাগল হচ্ছে, দরদাম কেমন হচ্ছে, এবং সেগুলো জাত সম্পর্কে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই শরীর তো কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। দ্বিতীয়বারের মতো আসলাম। জি ভাই। গত সপ্তাহে বেচা বিক্রি কি অবস্থা? মোটামুটি ভালো, ইনশাল্লাহ ভালো সারা পাইছি ভাই। দর্শকের ভালো সারা পেয়েছেন? জি জি। আচ্ছা আচ্ছা, আজকে আমার দর্শক ভাই বোনদের জন্য কি চমক রেখেছেন বলেন? আছে ভাই, চমকের মধ্যে বেশ কয়েক প্রজাতিরই খুব ভালো মানের ছাগল আছে। জি জি জি। দাম দরের দিকটাও ভাই একেবারে সীমিত, যেটা না রাখলেই না এরকম আচ্ছা, একটা আচ্ছা। অফার আছে। জি। আর ভালো মানেরই কিছু ছাগল আছে ভাই, দর্শকরা গোটা ভিডিও দেখলে ওনারাই আন্দাজ করতে পারবেন বা বুঝতে কি পারবেন। মানে ছাগল আছে? আর দামের দিকটা ভাই একেবারে যেটা না বিক্রি করলেই না, জি জি জি। এরকম একটা অফারে আজকে আমি সেল ছাগলটা সেল হবে? জি জি। আচ্ছা, তো দর্শক ভিডিও শুরুতে আমরা অবাঞ্ছিত কথাবার্তা যাচ্ছি না, ভালো ভালো ছাগল থাকছে স্বল্প পরিসরে ইনশাল্লাহ কথাবার্তা বলে দেখাবো। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আলিম ভাই, জি ভাই বলেন। আজকে ভিডিও শুরুতে যাচ্ছি মাসলা সুন্দর মানে ছাগল নিয়েছেন। জি ভাই। এটা কোন জাতের ভাইয়া? এটা ভাই বেলচা তোতার ক্রস ভাই, হাই ক্রস। বেলজাতে ক্রস? জি ভাই। আচ্ছা মাসলা, ধন্যবাদ জানাই আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে। এটাকে অন্য কোনো ব্যবসায়ী মিয়তি বানাতো, বিভিন্ন জাত বানাতো? না ভাই, মুখের পাঁচ দেখেন, বেলচা তোতা তো বোঝাই যাচ্ছে। জি জি। মেয়ে ছাগল? মেয়ে ছাগল ভাই। মাশাআল্লাহ। এর বয়স কেমন চলে ভাই? এটা বয়স ভাই নতুন 4 দাঁত 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে ভাই। 4 থেকে 6 পড়ছে না? জি ভাই। আচ্ছা আচ্ছা। হাইট কেমন আছে? হাইট আছে 31 প্লাস আছে ভাই। 31 প্লাস? জি। বাচ্চা কবে দিছে এটা? বাচ্চা কাচ্চা ভাই দিছে, এর আগেও দিছে, এখন আবার দ্বিতীয়বারের মতো 2 মাস প্লাস ভাই প্রেগন্যান্ট আছে। 2 মাস প্লাস গাভিন? জি। দরদাম যেটা আপনি কমে দিবেন, কত কি রাখবেন বলেন? ভাই একবার স্বল্প দাম ভাই, আমি বলেছি না ভিডিও শুরুতেই জি জি জি। না বললে না। দেখেন ভাই উলান পালান গুলো সব রানিং ছাগল ভাই। ঠিক আছে না? জি ভাই। রানিং ছাগল, বলেন দরদাম। ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেব ভাই 16,500। 16,500? জি ভাই। সকল তো বিকাশ খরচ ক্যারিং করে দিচ্ছে, আপনি কি কোনো অপশন আছে? আমি বিকাশ খরচা এবং ক্যারিং খরচা আমি দিয়ে দিব ভাই এখান থেকেই। আলিম ভাই, ভাই বলেন। এই পর্যায়ে মাশাআল্লাহ সুন্দর মানে ছাগল নিয়েছেন একটা ভাই? জি ভাই। এটা কোন জাতের? এটা ভাই বিটলের হাই ক্রস, বিটলের হাই ক্রস খাসি বাচ্চা ভাই। খাসি বাচ্চা? জি ভাই। বাচ্চা বলছেন, বয়স কেমন? ভাই 7 মাসের মতো বয়স ভাই, দাঁতে নিজে মাত্র একটু ফাঁক হয়েছে ভাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চা বলা যায়। বাচ্চা ভাই 7 মাস বয়স চলে। মাশাআল্লাহ, দর্শক চোখ জুড়ানো ছাগল কিন্তু এটা। হ্যাঁ জি ভাই। হাই গ্রেডের। বর্তমানে হাইটটা কেমন আসতে পারে? ভাই হাইটটা তো বাচ্চার এতটা অনুমান করা যায় না, তবে 30 প্লাস আছে ভাই। 30 প্লাস হবে? জি। মাশাআল্লাহ, এটাকে কিন্তু একটা মানে খাসি হিসাবে মাংসের খাসি বানানো যাবে মনে করি। জি ভাই। জি। আচ্ছা আচ্ছা। আরেকটা দিক আছে ভাই, বলতে ভাই। খাসিটার যে বর্তমান যে বডি ফিগার আছে, জি, আপনি আমি যদি জবাই করে ওজন দিই ভাই 18 থেকে 19 কেজি গোস্ত আছে ভাই, আর মানে গোস্ত শুধু হবে? গোস্তই। মাশাআল্লাহ, খুব সুন্দর। আর এই দেখেন অবস্থাটা একবার তুলতুলে ভাই। এখন চামড়া লুজ? এখন প্রায় 6 ইঞ্চি, প্রায় 6 ইঞ্চি লুজ। বড় হবে? জি ভাই। এটা কিন্তু আমরা ওইটাই বুঝাই যে বড় হবে চামড়া লুজ থাকলে। দরদাম কেমন কি নির্ধারণ করছেন ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে ছোট্ট দাম বলা যাবে না, 21,000 টাকা দাম। আচ্ছা, এক দাম এক দর 21,000। জি ভাই। আচ্ছা, বেশ গ্রোথফুল ছাগল কিন্তু। হ্যাঁ আলিম ভাই। ভাই বলেন। এবার কি নিয়েছিলেন বর্ষ? ভাই এটা তোতা ভাই। তোতাপুরি? জি ভাই। তোতাপুরি তো অনেক ভাগ আছে, এটা কোন ভাগের মধ্যে পড়ে? এটা ভাই আপনার বাগার ভিতরে চলে ভাই। বাঘার ভিতরে যায়? বাগা তোতা ভাই। মেয়ে না খাসি ভাই? ভাই এটা মেয়ে ছাগল ভাই। মাসলে তো শরীর স্বাস্থ্য পাশাপাশি হাইটটা ভালো, খুব ভালো পর্যায়ে আছে ভাই, নতুন 2টা দাঁত। নতুন 2 দাঁত? নতুন বয়স। জি ভাই। আচ্ছা আচ্ছা। দর্শক তোতাপুরি ছাগল সচরাচর কম বয়সী কম পাওয়া যায়, বেশি বয়স হলে মানুষ প্রজনন করে। হ্যাঁ, জি তবে এটা কম বয়সী, অনেকদিন যাবত বাচ্চা কাছে পাবেন। ভিডিওতে কিন্তু আজকে লাইভে বলছি যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি প্রচার করি, যদি বাচ্চাল মনে হয় আমাকে, আমার ভিডিওতে প্রয়োজন নেই আর কি। ভাই আরেকটা দিক আছে ভাই, বলেন। আমার একটা বৈশিষ্ট্য আছে ছাগলের, যেটা সঠিক বিবরণ। জি। দয়া করে যারা ছাগল কিনতে চান আমাকে ওনারা মনে প্রাণে আগে বিশ্বাস করবেন, সঠিক যে বিবরণ এটা আমি দিব ভাই, শুনে নিতে হবে। জি। আচ্ছা। আর আমার এই যে ছাগলের যে বিবরণ দিচ্ছি ভাই, আল্লাহর দুনিয়া ধ্বংস না হলে আমার বিবরণ আর ছাগলের বডি আপনি মিল পাবেন। মাশাআল্লাহ, ধন্যবাদ। কাপটা কি বর্তমানে আছে? ভাই এটা আমি যেখান থেকে কানেকশন করছি উনি 2 মাসের মতো বিট করাইছে, আমি করাইনি, উনি করাইছে এবং সঠিকভাবে বলেছে বা সত্য বলেছে, আমি এটাই বলতে পারি। আচ্ছা আচ্ছা। হাইট বলেন তো ভাই কেমন আছে? হাইট আছে 31 প্লাস ভাই। মাশাআল্লাহ,
দরদাম বলেন ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে ভাই 22,500 দাম, আচ্ছা, ছোট্ট দাম। একদম এক দর 22,500। 22,500। আলিম ভাই ভাই বলেন। এইবার কোন ছাগল নিয়েছেন এটা? ভাই এটা বিটলের উন্নত ক্রস বিটলের খাসি বাচ্চা ভাই। খাসি বাচ্চা? জি ভাই। যেগুলোকে মানুষের মতো বলা হয়। জি জি। মাশাআল্লাহ, বয়স কেমন হচ্ছে ভাই এটা? এটা বয়স তো ভাই 0 দাঁত, 6 মাস প্লাস বয়স চলে ভাই। 6 মাস প্লাস? জি। এই যে অবস্থাটা দেখেন। লুজ কন্টাক্ট চামড়া? জি ভাই। মাশাআল্লাহ, বড় হবে এবং বড় হবে মানে 1 বছরে পুষলে ভাই একটা জিনিস আল্লাহ দিবে এক। দর্শক, আমি কিন্তু আজকে লাইভে বলছি ছাগল সেক্টরটা লং লাস্টিং এবং পাশাপাশি দীর্ঘমেয়াদী একটা বিষয়। হ্যাঁ, জেনে বুঝে কোয়ালিটি দেখে ছাগল ক্রয় করবেন। ভালো মানের জিনিস ভালো দাম দিয়ে কিনতে হয়। ভাইয়া ভাই বলেন। যেহেতু আপনি স্বল্প লাভে ছাগল বিক্রি করছেন, এই খাসটার দাম কেমন কি রাখবেন? ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে 19,500, ছোট্ট দাম। ছোট্ট দাম 19,500। জি ভাই। এর বাদে তো বিকাশ খরচ থাকবে। বিকাশ খরচা, ক্যারিং খরচা এগুলো আমি দিব ভাই। আলিম ভাই ভাই বলেন। এই পর্যায়ে কোন জায়গায় ছাগল নিয়েছেন এটা? ভাই এটাও তোতা ভাই। তোতা? জি ভাই। এই পিওর ব্লাড লাইনে ক্রস আছে আপনার তথ্য অনুযায়ী? হালকা একটু বিটল আছে, ধরা যায় না ভাই। হালকা একটু বিটল ধরা যায় না, যার জন্য কিন্তু ক্রস হয়েছে। ওই বিটলটার কারণে ভাই আর বডি ফিগারটা এত বেশি বড়। তবে কিন্তু তোতারি ক্রস। হ্যাঁ, তোতারি ক্রস কি হালকা বিটল ছাপ আছে, মিক্সিং আছে। মাশাআল্লাহ। মেয়ে ছাগল না খাসি ভাই? ভাই মেয়ে ছাগল। মেয়ে ছাগল, বেশ তো নালুস নুলুস করে। জি ভাই জি। বর্তমান বয়স কেমন চলে? ভাই এটা 0 দাঁত আছে, অল্প দিনে দাঁত বেও। আর প্রথমবারে হিট আইছিল ভাই, গ্রোথ নষ্ট হবে বলে আমি বিট করাইনি। বিট করাননি? অল্প দিনে আবার হিটে আসবে। আচ্ছা আচ্ছা, সেই সময় প্রদান করলে ভালো বাচ্চা আসবে। জি জি জি। গাব টিকবে ভালো। আর হাইটের ক্ষেত্রে কেমন কি বলছেন ভাই? হাইটটা ভাই 30 প্লাস আছে ভাই। 30 প্লাস আছে। জি। আচ্ছা, এখানে আমি তথ্য দিব, আমি কিন্তু বলছি সঠিকভাবে ব্যবসা করতে হবে। হ্যাঁ, আলিম ভাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি বয়স অনেক বড়, ওনাকে দিয়ে আজকে শুরু করি। জি কারণ জি। ওনার কথা তো সবাই ভালো লাগে। জি বলেন। যারা ছাগল কিনতে আগ্রহী তাদের কি মেপে দেওয়া যাবে? ভাই একেবারে 120% আমি দিব। 120%? 120%। শুধু এই না ভাই, জি। ছাগল কালেকশন করার পরে আমি নিজে ইঞ্চি টেপ বা ফিতা দিয়ে আগে হাইট মাপি, তারপরে আপনাদেরকে বলি। মাশাআল্লাহ, সকল ব্যবসায়ীরা এই তথ্যগুলো জেনে কিন্তু ছাগল ক্রয় বিক্রয় করবেন। হ্যাঁ ভাইয়া, ভাই বলেন। আছে নাকি? না ভাই, আমি ওই বললাম ও সরি, ভুলে গেছি। হিট আসছিল, মানে ওর বারটা, হ্যাঁ বারটা যাতে না কমে এজন্য প্রথমবার ওক বিট করাইনি। আচ্ছা, ধন্যবাদ। দরদাম ভাইয়া? ভাই এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে মাত্র 17,000 দাম। মাত্র 17,000? জি ভাই। আলিম ভাই ভাই বলেন। এইবার কোন ছাগল নিয়েছেন এটা? ভাই এটা এই মিয়তি তোতার ক্রস ভাই। মিয়তি তোতা এবং ক্রস? ক্রস। মাশাআল্লাহ, উদাহরণ সঠিক আছে। মেয়ে ছাগলটা কি আগে বাচ্চা দিয়েছে? জি ভাই। বর্তমানে গাবটার কি অবস্থা? বর্তমানে আমি কানেকশন করছি, উনি বলছে 2 মাস প্লাস বিট করানে আছে। আচ্ছা আচ্ছা, আমার কাছে এই তথ্য ভাই। এই তথ্য? জি। কত মাস হলে সচরাচর গ্যারান্টি দিবেন আপনি? ভাই আমি 3 মাস হলে আমি গ্যারান্টি দেব 100%। 100%? তবে এই ক্ষেত্রে শতভাগ গ্যারান্টি নাই কিন্তু। না, আমি তা দিতে পারি না। আচ্ছা, ধন্যবাদ। একটু হাইটটা বলেন প্রথম অবস্থা। ভাই হাইট আছে 31 প্লাস, 32 এর একটু কম আছে ভাই। একটু কম হবে? জি। মোটামুটি শরীর তো ভালো। লাইভ ওয়েটটা? লাইভ ওয়েটটা এখন মোটামুটি আইডিয়া করলে প্রায় 40 কেজি। 40 কেজি? জি। আচ্ছা, মেয়ে ছাগল তো লাইভ ওয়েট প্রয়োজন নাই। জি। দরদাম কেমন কি আসে? ভাই এটা আবার দাঁতের কথা বলেননি কিন্তু ভাই। বলি নাই না? জি ভাই। আচ্ছা, দুঃখিত আমি। এই 4 দাঁত থেকে মাত্র 6 দাঁত হয়েছে কয়েকদিন হলো। কয়েকদিন হলো? জি আচ্ছা, ভাই। এখন কিন্তু আরো 2 দাঁত বাকি আছে, তারপরে দাঁতগুলো পড়বে। তারপরে হ্যাঁ, আচ্ছা। তারপরে বুড়ি বা বুড়া হওয়ার সম্ভাবনা। আচ্ছা আচ্ছা, দরদাম ভাইয়া? ভাই এটা কেউ নিতে চাইলে 17,500 দাম ভাই। এত বড় ছাগল? ছোট দামে আচ্ছা, আমি এই যে আমার এই কথার উপর নির্ভর করে অনেকে বলেন দালাল। হ্যাঁ, একটা ছাগল যদি সঠিক জাত বা দাম ঠিক থাকে আমি তো বলতে পারি যে এত বড় ছাগল এই দাম। হ্যাঁ ভাই, এটা আসলে কেউ যদি আপনার এই কথা মাইন্ড করে উনি ভুল করবে ভাই। আপনি তো একটু উৎসাহ দিবেনই আমাদেরকে। অবশ্যই অবশ্যই। এত বড় ছাগল ভাই আমি কিনতে পারছি কম দামে, লাভের অঙ্কটা আমি কম করব এবং কাস্টমার যাতে আমার কাছ থেকে কিনে বা বিশ্বাস করে, এই জন্য আমার এই দাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কারিম ভাই, ভাই বলেন। দেখতে পাচ্ছি এক জোড়া ছাগল নিয়েছিলেন। ভাই এক জোড়া খাসির বাচ্চা ভাই, এক মায়ের 2 সন্তান, 2 ভাই। 2 ভাই? জি ভাই। মাশাআল্লাহ, এগুলো জাতে কি ভাই? ভাই এটা লাল চোখের বিটল ভাই। লাল চোখের বিটল? জি ভাই। মাশাআল্লাহ। বর্তমানে এদের বয়স কেমন কি চলে? এগুলা বয়স ভাই, শরীরের যে অবস্থা তাতে মনে হয় 8 মাস বয়স, কিন্তু তা না, 6 মাস প্লাস বয়স। 6 মাস প্লাস বয়স? জি ভাই। তবে ভালো বাড়ছে? বাড়ছে মানে শরীরে ওই যে বললাম 8 মাসের মতো লাগে, একেবারে তুলার মতো। চামড়া সফট আছে না? জি ভাই। ভাই এটাই ঘুরান তো, একটু ঘুরছে না? এবার ঘুরান তো এটাকে। এটা লালটা লালটা চকলেট কালার যেটা। হ্যাঁ, ও বাবা, সেও তো ভালোই আছে। হ্যাঁ ভাই, অনেক বড় বড় হিন্দু বিন্দু তা তো না? ভাই জোড়া ধরে দেখাচ্ছি, একটু আলাদা করে দেখায় দিব। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বয়সটা ভালো হয়ে গেছে, লালন পালন করলে শরীর তো ভালো হবে। জি ভাই। আচ্ছা আলম ভাই, যেহেতু আপনি ছাগলের সেক্টরে বহুদিন যাবতে আছেন, এই জাতীয় ছাগল মানে এই পার্সেন্ট ছাগলগুলো মোটামুটি লাইভ ওয়েট কেমন আসতে পারে? ভাই এগুলা যদি 1 বছর আপনি দানা খাবার দিয়ে পালতে পারেন, ভালো একটা পর্যায়ে যাবে ভাই। জি জি। তার লাইভ ওয়েট ধরেন আমার একটা আইডিয়া ভাই 70-75 কেজি তো আশা করা যায়। অনায়াসই হবে। হ্যাঁ, আল্লাহ যদি বাঁচায় রাখে। মাশাআল্লাহ, একটু সিঙ্গেল দেখান, একটু সিঙ্গেল দেখা দিই আমরা। এটা শুধুমাত্র কিন্তু আপনাদের জন্যই। হ্যাঁ, সময় আমাদের বেশি লাগলেও দেখাই দিই আমরা। এই দেখেন ভাই, মাশাআল্লাহ, 2 সাইড একই কালার ভাই। জি জি জি, সাদা এবং চকলেট সংমিশ্রণ এটা।
আচ্ছা ওটা নিয়েছেন, ওটা ওটা আবার ডিপ মেহেদি কালার। এই যে ডিপ চকলেট, এক মায়ের দুই ভাই। আচ্ছা আচ্ছা, অনেকে জোড়া খাসি পালন করতে চান, তো ভাইয়া এই জোড়া খাসি যদি কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চায় তার দাম কেমন কিনবেন ভাই? এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে ভাই ছোট্ট দাম 37,000। 37 জোড়া? জোড়া 37 ভাই, ওটা নিয়ে যান দেখা দিই একবার। জোড়া 37। আর বরাবর তো বিকাশ খরচ ক্যান করে দিচ্ছেন? জি, আমি খরচা আমি দিয়ে দেবো ভাই, আচ্ছা, বিকাশ এবং ক্যারিং খরচা। জোড়াটাকে আবারও দেখা দিই। এই যে দুই ভাই, কেউ যদি সংগ্রহ চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। আবার যদি ভাই কেউ যদি মনে করেন না জোড়া না, হয়তো সিঙ্গেল নিব, জি, তাহলে ভাই আমার সাথে একটু আলাপ করে আমি দিয়ে দিব। আচ্ছা আচ্ছা। আলিম ভাই, ভাই বলেন। দেখতে পাচ্ছি মোটামুটি বড় সহ সাইজ ছাগল নিয়েছিলেন। খুব বড় ছাগল ভাই। জি জি। প্রথম অবস্থায় বড় বলতে হলে হাইটটা কেমন আছে বলেন? এটা হাইট আছে ভাই প্রায় 33 ইঞ্চি। প্রায় 33। জি ভাই। দর্শক এখানে তথ্য দিই, ছাগলটা যে হাইটের বা যে মাপের দেখছেন না ভিডিওতে, ইনশাল্লাহ খামার এসে দেখে আমার মনে হয় এর থেকে বড় পাবেন। হ্যাঁ ভাই, এটাই আমার আশা, আমারও চিন্তা ভাবনা এটাই ভাই। জি, কারণ কোনো জুম নাই, সরাসরি দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। ভাইয়া ভাই বলেন। কবে দিছে ভাই? বাচ্চা কাচ্চা কবে দিছে? এটা বাচ্চা কাচ্চা দিছে ভাই, দিয়ে তারপরে আবার 2 মাস প্লাস আবার প্রেগনেন্ট। জি ভাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কিন্তু ভাই উন্নত হায়ার বিটলের ক্রস কিন্তু ভাই। বিটলের ক্রস না? হ্যাঁ ভাই। পোশাক ক্লিয়ার আছে, এবং এই যে দইতে টানলার কারণে কাশি হয়েছে, এটা কি অনেক ইউটিউবারে স্কিপ করে? না ভাই, ছাগলের গলার দড়িতে টান লাগলে ছাগল কাশবেই। আচ্ছা, এটা স্কিপ করার কোনো অপশন নাই, যা আছে তেমন দেখা দিচ্ছি ইনশাআল্লাহ। ভাইয়া ভাই বলেন। পার্সেন্ট ভালো, কোয়ালিটি ভালো, দরদাম কেমন কি রাখবেন ভাই? এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে একদম 24,500 ভাই। আচ্ছা, একদম 24,500? জি ভাই। মাশাআল্লাহ, ঠিক আছে। এখানে বলবো না যে ওয়াও দাম কম, না না, এটা বলে তো লাভ নাই ভাই। যত বড় ছাগল এটা সচক্ষে দেখলে আপনি বুঝতে পারবেন বা যারা দেখবেন। আচ্ছা, যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় সঙ্গে নিন, ভালো আছে। আলিম ভাই, ভাই বলেন। প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি। প্রিন্টের ছাগল, ঠিক ভাই। এটা বিটলের ভাই, একেবারে রাজা কালার খাসি বাচ্চা ভাই। রাজা কালার না? হ্যাঁ, মানে কত রাজকীয় কালার। রাজা কালার যাক বলা। মাশাআল্লাহ, খাসি বাচ্চা। জি ভাই। বয়স কেমন চলে ভাই? রাজা বললাম ওই যে খাসি যে ভাই, পুরুষ লিঙ্গ। রাইট রাইট, ওই জন্য রাজা বললাম। আর সুন্দর হলে রানী হতো। রানী হতো। মাশাআল্লাহ। ভাই এটার বয়স ভাই, চেহারা সুরতে তো অনেক বয়স মনে হয়, কিন্তু তা না, 5 মাস প্লাস বা 6 মাসের মধ্যে। 6 মাসের মধ্যে হবে। জি ভাই। মাশাআল্লাহ, শিক্ষিত মানুষের আসলে গুণটাই ভিন্ন। দেখেন কত সুন্দর বুঝাই দিল ভাই। এর লেজটা দেখাবো একটু, কত সুন্দর। লেসও খুব সুন্দর ভাই, বিটলের যা থাকে এর ভিতরে আছে, এর মধ্যে আছে। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির খাসি বাচ্চা। দরদাম কেমন কি রাখবেন ভাই? এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে ছোট্ট দাম 16,500। 16,500? জি ভাই। একই দাম? একই দাম। ঠিক আছে। আলিম ভাই, ভাই বলেন। দেখতে পাচ্ছি এটা সুপার কোয়ালিটি ছাগল। সুপার কোয়ালিটি ভাই, বিটলের ক্রস ভাই, এটা উন্নত ক্রস। উন্নত ক্রস? জি ভাই। আচ্ছা, উন্নত মান মানে উন্নত জাত হলে যে সে সুপার হবে তা তো না, না, এর যা ক্রস সেই হিসাবে কিন্তু ভালো কোয়ালিটি। জি ভাই। আচ্ছা, মেয়ে ছাগল? মেয়ে ছাগল, নতুন 2 দাঁত বয়স ভাই। মাত্র নতুন 2 দাঁত? জি ভাই। আচ্ছা, এই বয়স ছাগলগুলো নিয়ে খামার শুরু করবেন, দীর্ঘদিন যাবে বাচ্চা পাবেন। জি ভাই। আচ্ছা, বাচ্চা কাছে হয়েছে ভাই? একবার বাচ্চা দিছে, তারপরে যেখানে কানেকশন করছি, একেবারে মুরব্বী লোক ভাই উনি। জি জি জি। উনি একেবারে সঠিক সত্য আমার মানে শরীর ছুঁয়ে বলতেছে, বাবা আমার ছাগল প্রায় 3 মাস গাভীন আছে। আচ্ছা আচ্ছা। এখন উলান পালান বা শরীরের যে অবস্থা ভাই, তাতে ছাগল গাভীন। এটা কি পালান নামা শুরু করছে নাকি? হ্যাঁ ভাই, এই অবস্থা। ও আচ্ছা আচ্ছা, বুঝা যাচ্ছে। এখন উনি বলছে, বাবা আমার ছাগল 3 মাসের মতো গাভীন আছে। আমি কিন্তু এই কথাই বলতেছি, এবং আমি ব্যক্তিগতভাবে বলতেছি ভাই, শরীরের যে অবস্থা তাতে গাভীন ছাড় গাভীন আছে। জি। আচ্ছা, বলেন তো ভাই দরদামটা শুরু। ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নিব ভাই 14,500 একদম। শুধুমাত্র? শুধুমাত্র 14,500 হলে কিন্তু ছাগলটা আপনার কাছে পৌঁছে যাবে। জি ভাই। আলিম ভাই, ভাই বলেন। বিগ সাইজ ছাগল ভাই? ভাই এটা একেবারে বড় মাপের তোতা ভাই। তোতা? জি ভাই। প্রথমত বলেন তো হাইট কেমন আছে? এটা হাইট আছে 33 পাকা। পাকা 33? জি ভাই। মাশাআল্লাহ, মাটি থেকে দেখেন কত। আচ্ছা, এর বর্তমান লাইভ ওয়েট কেমন আছে? এর লাইভ ওয়েট ভাই আমি আন্দাজ করলে 60 প্লাস আন্দাজ করব। 60 প্লাস আন্দাজ করা যাবে? জি ভাই। আচ্ছা, আপনি 55 ধরে নেন, 5 কেজি মাইনাস করলাম। হ্যাঁ, আমি আন্দাজ করছি। আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটা কি তথ্য আছে ভাই? গাবের তথ্য ভাই 2 মাস 2-4 দিন চলে। আমি নিজে অরিজিনাল তোতা দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে, কেউ নিতে চাইলে ভিডিও দেখে ওনারা মিল করে নেবেন। মিল করে নেবেন? জি। নতুন 4 দাঁত কিন্তু ভাই, বয়সও কম। বয়স কম না? জি ভাই। মাশাআল্লাহ, ছাগলটা ভালো, পার্সেন্ট এবং এর কোয়ালিটি অনুযায়ী কিন্তু ভালো আছে। হ্যাঁ দর্শক, 100% তোতা ভাই। আচ্ছা ভাই, দরদাম? ভাই এটা কেউ নিতে চাইলে 32,500 দাম ভাই, ছোট্ট দাম। 32,500? তো তোমার ছাগল বিক্রি 50, 55, 60? ভাই এটা আপনি কানেকশনে গেলেও আপনার কাছে 50 দাম চাবে ভাই। রাইট, কিন্তু আমি 32,500 বিক্রি করব কেন জানেন ভাই? জি ভাই। ওই যে কইছি সীমিত লাভে আমি সেল দেব, সেলটা একটু বেশি করব। রাইট রাইট রাইট। যদি কার পছন্দ হয় সঙ্গে নিন, দামটা সঠিক আছে। হ্যাঁ আলিম ভাই? ভাই বলেন। বেশ লম্বা সময় টাইপের ছাগল একটা, খুব বড় মাপের ছাগল ভাই। জাতি কি এটা? এটা ভাই বিটল ক্রস। বিটল ক্রস? জি ভাই। মাশাআল্লাহ,
এর বর্তমান হাইট কেমন আছে? হাইট আছে ভাই প্রায় 31 ইঞ্চি হাইট। প্রায় 31 ইঞ্চি। জি ভাই। আগে কি বাচ্চাটা দিয়েছে? আগে ভাই বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতো 2 মাস পার হয় ভাই। 2 মাস পার হয় প্রজননের বয়সকাল। জি ভাই, দাঁতে কিন্তু মাত্র 2 খান। মাত্র 2 দাঁত? নতুন 2 দাঁত। জি ভাই। মাশাআল্লাহ, মানে এই 2 দাঁতে কিন্তু বাচ্চা অলরেডি দিয়েছে, জাতে ভালো এবং হাইটটা ভালো কিন্তু। জি হ্যাঁ? ভাই। আচ্ছা, যেগুলো ছাগল দেখলাম সেগুলো কোয়ালিটি দেখে দরদাম বিচার বিশ্লেষণ করে যদি কার পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, এর বাইরে কোনো কথা নাই। জি না ভাই দরদাম? ভাই এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে 16,500 একদম। 16,500? জি ভাই। হালিম ভাই, ভাই বলেন। এটা কি হরিণের বাচ্চা দিয়েছেন ভাই? থামেই না ভাই এ যা চঞ্চল ভাই। জি, এটা জি। এটা বিটলের ক্রস ভাই, উন্নত ক্রস। উন্নত ক্রস না? জি ভাই। মেয়ে না খাসি? সেটা তো ভাই মেয়ে ছাগল। দূর ভাই, এত গ্রোথফুল মেয়ে ছাগল হয় নাকি? ও ভাই এটা যে আবার ভাই প্রেগনেন্ট যে ভাই, গাবিন। কাপ আছে? জি ভাই। ও আচ্ছা আচ্ছা, একটু কাছে যাই তো দেখি। সিনিয়র তো ভাই সে ওসার। হ্যাঁ ভাই। কত মাস চলে গাভিনের বয়সকাল? এটা ভাই 3 মাস ফিল আপ হয়ে গেছে ভাই, 2-4 দিন উপরে গেছে। উপরে গেছে? জি ভাই। মাশাআল্লাহ, দর্শক যা আছে জিনুন ভাই দেখতে পাচ্ছেন। আর উলান পালান ভাই হাত দিতে দিচ্ছে না, আটা মাটা দেখাই দিতে পারতেন। চটপট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই, ছোট করে দাম বলেন। ভাই এখন তো আবার দাঁতেও 2 খান ভাই। মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। ও আচ্ছা আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে? ভাই এটা কেউ নিতে চাইলে ভাই বা পছন্দ করলে 15,000 দাম মাত্র। মাত্র 15,000? মাত্র 15,000। আচ্ছা আচ্ছা, হালিম ভাই। ভাই বলেন। তো ব্ল্যাক ডায়মন্ড রে ভাই? হ্যাঁ ভাই, এই যে হরিয়ানার বিটলের ক্রস ভাই। 2 দাঁত মিলে ক্রস? জি ভাই। হরিয়ানার পার্সেন্ট বেশি নাকি? এই যে হরিয়ানার পার্সেন্টটা বেশি, এই যে বেশি আছে, বর্ডার গুলা জি। আর দেহের ফিগার অন্যান্য জায়গায় বিটলের ছাপ আছে। বিটলের মতো আসছে, জি জি ভাই। মাশাআল্লাহ। মেয়ে না খাসি? এটা ভাই মহিলা ছাগল। মহিলা ছাগল। জি। বর্তমান বয়স কেমন চলে? বয়স ভাই মাত্র 6 দাঁত হয়েছে ভাই। মাত্র 6 দাঁত? জি। এটা বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে? এটা ভাই বাচ্চা 2বার দিছে নাকি, যেখান থেকে কানেকশন করছি উনি বলছে 2বার উনি পাইছে। ঠিক আচ্ছা আছে ভাই। আচ্ছা, তৃতীয়বারের মতো আবার প্রেগনেন্ট ভাই। তৃতীয়বারের মতো? জি। কত মাস চলে? প্রায় 3 মাস। 3 মাসের কিছু 3 মাস 2-4 দিন ধর। কম আছে। আচ্ছা তো শরীরের যে ফিগার ভাই, আমি কিন্তু নিজে বিট করিনি, শরীরের যে ফিগার তাতে আমি মনে করি ওই প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, আর যেখান থেকে কানেকশন করছি উনি একেবারে সত্যি ভাবে বলে দিছে যে আমার ছাগল প্রেগনেন্ট আছে। মাশাআল্লাহ, ছাগলটা সিম্পটম থেকে সেটা মনে হচ্ছে যে গাপটা টিকে গেছে মনে হয়। হ্যাঁ ভাই, শরীরের কন্ডিশনে যে গাপ টিকে গেছে এরকম, তারপরেও ভাই আল্লাহ যা ভালো মনে করে, আল্লাহর ইচ্ছা। কিন্তু বাদ বাকি আল্লাহর হুকুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাই দরদাম কেমন কি রাখবেন? ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে ভাই দাম তো অনেক চাওয়া লাগে, অত দাম চাবো না যে সেল বেশি করব। জি জি। 17,500 ভাই। মাত্র 17,500? মাত্র 17,500। ভাই ভাই বলেন। এইবার কিনেছিলেন? এটা তো ভাই অনেকে কালার মালার দেখলে মনে হয় তোতা মনে করবে, কিন্তু তোতা তো না ভাই, বিটল ক্রস। বিটল ক্রস? জি ভাই। মাশাআল্লাহ, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্পেশাল থ্যাঙ্কস জানাই যা সঠিক বলার জন্য। না ভাই, জাত সঠিক না বলতে পারলে ভাই আমি কিসের ছাগল ব্যবসায়ী? কিসের ছাগল ব্যবসায়ী? জি। আর আমার ভাই পেশা হলো ব্যবসাকে, আর নেশা হলো সঠিক তথ্য দিয়ে ছাগল বিক্রি করা। ধন্যবাদ ধন্যবাদ। মেয়ে ছাগল না খাসি? মেয়ে ছাগল ভাই। মেয়ে ছাগল। বড় সড়ো মানে হাইট কেমন আছে? এটা হাইট ভাই 30-এর ঊর্ধ্বে আছে, 31 ইঞ্চি হাইট ধরবেন। 31? জি ভাই। আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা? দাঁত আছে হইলো 2টা, আর ভাই এটা কানেকশন করছি উনি 2 মাস প্লাস আমাকে প্রেগনেন্ট বলিস, প্রেগন্যান্ট বলে দিছে? আমি এটাই বলবো। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টির অপশন নাই? না, গ্যারান্টি আমি দিতে পারি না, তবে শরীরের যে অবস্থা ভাই তাতে ছাগল প্রেগনেন্ট তবে বলা যায়? বলা আচ্ছা, যায়। আচ্ছা। দরদামটা বলতে ভাই কত কি লাগে? ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে ভাই দাম 16,500 ভাই, একদম। একদম।